ভালোই মিথ্যে কথা বলতে পারছো। মিথ্যা? তাহলে আমি তোমায় কিছু বলি, তুমি শ্রবণ করো মা। বলো। আমি বলি শোনো মা গো, কি বলিব আর, মা বাপকে গাল দিলি শিবি পাবে লাজ। ধিক ধিক পদ্মাবতী, ধিক কর মতন, ভালো কন্যা হলে কেউ দিদি স্বামীর ঘর। বড় ভাই শুনে বেশ নাই হই, মা সমক্ষগত হলে লোকায় নিশ্চয়। আমি ভালো জানি পদ্মা, যার যা ধর্ম, মুখেতে কালি লাগলে বুঝবে সে মর্ম। কি বললে? আমি বলি ওগো পিতা, পিতা আমি বলি শোনো পিতা, আমারই বচন আমি জানি পিতা। কারি কন্যা কারি শ্রীবাস কালে রাজ্যে হেন নচি বলে কোন কাজে। সত্যি জানো না মা? না। বাবা বাবা বাপের দেশে তুমি করো ডাকা চুরি, তুমি কারো করে সর্বনাশ, আমায় করে ছোড়ারি। তুমি লজ্জা করি না মা? নগরের বেশ্যা জাতি হয় দুষ্ট জাতি, মাথা মোড়াইয়া গেলে চুন কালি। চুপ করে পদ্মাবতী, বেলুনির বেটিনি বেটি কাহার ভরসে মিথ্যা কথা বলে বেহুলা না বলে মন্দ তুমি যে বলাও, আপনের রসিক এই সবাকে হাসাও, লজ্জা লাগে না ঢামনা ভাতারি? ওই কানি আমি বলিমি মাতা চণ্ডী, না বলে মরে ধ্যামনা ভাতারি, তোমার মতো নাই মাতায় আমি অসুর বাপারি। চুপ করে, তুমি যত বড় মুখ নাই তোমার তত বড় কথা। অসুরকে বাদ করেছি 10 বাহু বলে, তাই তো পেয়েছি পূজা বিশ্ব মাজারে। তোর মতো নয় কানি পিতার অঞ্চলে রইতে আমার কিসের লাজ? পিতার অঞ্চলে রইতে আমার কিসের লাজ? আমি তো করি না চণ্ডী তোমার মতো অসুরকে বাদ করে সুধা করলাম পান, তাই তো পেয়েছি আমি দেবীর সম্মান। লজ্জা লাগে না কলঙ্কিনী, পিশাচিনী, পাতালের তুচ্ছ নাগিনী? দক্ষ রাজার কন্যা তুমি নামে পার্বতী, শত দোষ করিলে আমি আদি শক্তি, আমি মহামায়া জগদম্ব মহাকাল। পাতালে ছিলে মগ হয়ে ভদ্রকালী, পাতালে ছিলে মগ হয়ে ভদ্রকালী, পিতার উপরে নারায়ণ নারায়ণ নারায়ণ। তুমি সেই কথা তো বলে দিলে, আমি উলঙ্গ কোন দিন হয়েছিলাম, কিন্তু কেন হয়েছিলাম সেই কথা তুমি মনে ভুলে গেছো? রক্ত বীজকে বিনাশ করার কালে আমি মহাকালীর উদ্ধারণ করেছিলাম, এক একে অসুরকে নিধন করেছিলাম। সেই কারণে আমি প্রধান দেবীর স্বীকৃতিও পেয়েছি। এক লক্ষ পুত্র যার 6 লক্ষ না দেই, বংশে তুমি দিলে না মাতে। আমি ভক্ত বলে ভক্তকে সবসময় আমি আপদে বিপদে রক্ষা করেছি, কিন্তু ভক্তই যখন অধর্মের পথে চলে যায়, তখন এই আদি শক্তি তাকে বিনাশ করে দেয়। সম্বাসীর হাত ধরে রইল গগনে, সম্বাসীর হাত ধরে রইল গগনে, এক রাত্রি ছিলে চণ্ডী তুই বলো সতী তাই না? একদিন গেলি তুই মর্ত ভুবনে আমার সেবক চন্দ্রপতি সদাগরের নিকটে, মহাজ্ঞান মন্ত্র হরণ করার ছলে নিজের মান সম্মান বিসর্জন করলে লজ্জা লাগে না? রক্তবীজের সাথে কালী রূপে করিলি রণ, না পেরে ওই দুর্গারূপ করিলি ধরো। তাই বুঝি তোর লজ্জা করে না? একদিন তুমি গেলে ওই মদিনা শহরে হাসে মিশন করে, এই কালী দেবীত্ব কুলে জন্ম নিয়ে নিজেকে তুই এতই দেবী বলে মানিস, কেন তুই বেশ্যার রূপ ধারণ করেছিলিস? লজ্জা পায় না? বলিব তোর কোলের কথা, হাসাইব এই পূর্ণদেব সভা। তাই বুঝি? ওরে বলিব তোর কোলের কথা, ওরে হাসাইব দেবী সবারে, ও কি ওরে ওরে বলিব তোর কোলের কথা, হাসাইব দেবী সবারে, ও কি ওরে অসুরে করিল কলঙ্কিনী,
ঋষি দাদা ও মাতা, এই বলো। ছোট্ট ছেলেটা তোমার কি হয়? আমার পুত্র কার্তিক। মাতা। বিমাতা, বলো। সেই ছোট্ট ছেলেটা তোমার এই পুত্র হয় না? হ্যাঁ। তুমি কেমন মাতা কি? আর কেমন সতী সাবিত্রী নারী, তুমি হলে পুত্রের প্রেমের কলঙ্ক হয়নি। আজ তোর আর নিস্তার নেই, আজ তোকে হলো আমি পরলোকে পাঠিয়ে দেবো। জড়ো তো কারো নারী, মিথ্যা করো ছল চাতুরি, আজি তোমার নাই কো নিস্তার। ওই বিমাতা, জড়ো তো কারো নারী, মিথ্যা করো ছল চাতুরি, আজি তোমার নাই কো নিস্তার। রক্ষা করো মোরে, রক্ষা করো। শান্ত হও দেবী, শান্ত হও। মহেশ্বর, আজ এই তোমার কন্যা সীমা লঙ্ঘন করে যাচ্ছে এই দেবসভার মাঝে। বেশ, তার ব্যবস্থা আমি এক্ষুনি করছি। চণ্ডী, তুমি শান্ত হও। ওগো প্রভু, আমার কাছে প্রমাণ রয়েছে যে ছোট্ট আমার স্বামীকে ধ্বংস বেশ। করেছে, সেই ছোট্ট আমি লেজখানা কেটে রেখেছি। দেখি দেখি পিতা, দেখি দেখি। সে কি পিতা? এ এ কোনো নাগের লেজ? এ তো কোনো গিরগিটি বা এ ধরে লেজ পিতা। এ আমার নাগেলে হতে পারে না। হ্যাঁ তোমার লাগের লেজ যখন নেই, হ্যাঁ পিতা। ডাকো ডাকো তোমার 33 কোটি নাগকে স্মরণ করো। তাই হবে পিতা, তোমার কথা অক্ষর করিব বলুন। এক এক করে 33 কোটি, এক এক করে 8 কোটি নাগকে স্মরণ করিব। কিন্তু মাতার নিকটে যত নাগ রয়েছে এবং তোমার নিকটে যত নাগ